সবার জন্য শুভেচ্ছা রইল। আজ আমি তৈরি করব এই মাক্স কানেক্টরটি। এটি আমি 7 ইঞ্চি বানাবো, যা 18 সেন্টিমিটার। এটি একটি আগে বানিয়ে নিয়েছি, যা এভাবে মাক্সের সাথে পিছনের দিকে দিয়ে ইউজ করতে হবে। একটু দেখে নিচ্ছি। কাজটি করার জন্য নিয়েছি 9 তার সুতা এবং 1.6 মিলিমিটার ক্রুসেট হুক। প্রথমে স্লিপ নট নিয়ে নিচ্ছি। স্লিপ নট দিয়ে ক্রুসেট হুকটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করে নিয়ে এখন চেন সেলাই করব। চেন সেলাই করছি। ছয়টি চেন সেলাই করে নিয়েছি। এখন এখানে স্লিপ স্টিচ দিয়ে একটি রিং তৈরি করে নিলাম। এই রিংয়ের ভিতর থেকেই কাজ করব। প্রথমে 3টি চেন সেলাই করে রিংয়ের ভিতর থেকে ডাবল কুশি করে নিব। ডাবল কুশি করছি। সুতাটাকে একবার পেঁচিয়ে রিংয়ের ভিতর থেকে নিয়ে এসে প্রথমে 2টি লুপ, তারপর 2টি লুপ, এভাবে ডাবল কুশি করে নিচ্ছি। এভাবে রিংয়ের ভিতর থেকে মোট 18টি ডাবল কুশি করে নেব। তো মোট 18টি ডাবল কুশি করে নিচ্ছি। আঠারোটি ডাবল কুশি করে নিয়েছি। এখন প্রথমে যে 3টি চেন নিয়েছিলাম সেখানে থার্ড চেইনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। জয়েন করে এখন দেখতে কাজটি এমন দেখাচ্ছে। পরবর্তী কাজ শুরু করব। একটি চেন সেলাই করে নিয়েছি, তারপর আবার 2টি চেন সেলাই করলাম। এখন আবার একটি চেন সেলাই করছি। মোট 4টি চেন সেলাই করে পরবর্তী চেইনের লুপ থেকে একটি ডাবল কুশি করে নিয়েছি। তারপর আবার একটি চেন সেলাই করে পরবর্তী চেইনের লুপ থেকে একটি ডাবল কুশি, আবার একটি চেন সেলাই করে পরবর্তী চেইনের লুপ থেকে একটি ডাবল কুশি, এভাবে একটি চেন এবং একটি ডাবল কুশি করে নিচ্ছি। এখানে 7টি পোলস করে নিয়েছি, একটু দেখে নিচ্ছি। 1টি 2টি 3টি চেন নিয়ে নিলাম। 3টি চেন নিয়ে উল্টিয়ে প্রথম চেনের স্পেস থেকে ডাবল কুশি করছি, কিন্তু ডাবল কুশি একটিও পুরোপুরি শেষ করছি না। এভাবে আমি একটি ক্লাস্টার করে নেব। 4টি লুপের ভিতর থেকেই নিয়ে আসলাম প্রথম চেইনের স্পেস থেকে। তারপর 2টি চেন সেলাই করে আবারও পরবর্তী চেইনের স্পেস থেকে একটি ক্লাস্টার তৈরি করছি। এখানে আমার 5টি চেইনের লুপ হয়েছে। 5টি চেইনের লুপ থেকে সুতাটাকে নিয়ে এসে প্রথমে একটি চেইন, তারপর একটি চেইন সেলাই করে আবারও সুতাটাকে একবার পেঁচিয়ে 2টি লুপের ভিতরে নিয়ে আসলাম। এভাবে করে আমি
পরবর্তীতে 5টি লুপ হয়েছে, 5টি লুপের ভিতরে সুতাটাকে একেবারে নিয়ে আসলাম। এইভাবেই ক্লাস্টার করে নেব। সুতাটাকে একবার পেঁচিয়ে 2টি লুপের ভিতরে নিয়ে আসবো, আর বাকি 2টি লুপ পরবর্তীতে কাজ করব। সুতাটাকে একবার পেঁচিয়ে 2টি লুপের ভিতরে নিয়ে এসে আবারও একবার পেঁচিয়ে 2টি লুপের ভিতরে নিয়ে এসে পরবর্তীতে 5টি লুপের ভিতরে একসাথে নিয়ে এসে ক্লাস্টার তৈরি করে নিতে হবে। এভাবে আমি এখানে 6টি ক্লাস্টার করে নিব। তো ক্লাস্টার করছি, এভাবে মোট 6টি ক্লাস্টার করে নিচ্ছি। একটু গণে দেখছি 5টি ক্লাস্টার হয়েছে। একটি চেন নিচ্ছি, তারপর আবার একটি চেন নিয়ে পরবর্তী চেনের স্পেস থেকে ক্লাস্টার তৈরি করছি। এভাবে 6টি ক্লাস্টার তৈরি করে নিব। ছয়টি ক্লাস্টার তৈরি করে নিয়েছি। এখন একটি চেন নিলাম, উল্টিয়ে এখান থেকে 2টি সিঙ্গেল কুশি করে নেব। 2টি সিঙ্গেল কুশি করে 3টি চেন সেলাই করব। 3টি চেন সেলাই করে চেনের স্পেসের ভিতর থেকে ক্লাস্টার করব। এখন এই লাইনে মোট 5টি ক্লাস্টার করে নিব। আমি এখানে লুপ 5টি নিয়েছি। পরবর্তীতে এই 5টির ভিতরেই একসাথে সুতাটাকে নিয়ে আসলাম। আপনাদের ইচ্ছে অনুযায়ী ক্লাস্টার 4টি লুপের ভিতর থেকেও করতে পারেন, 5টি লুপের ভিতর থেকেও করতে পারেন, বা 6টি লুপের ভিতর থেকেও করতে পারেন। এটি ইচ্ছে অনুযায়ী করে নেবেন। পাঁচটি ক্লাস্টার করে নিয়েছি উভয় পাশেই, এই পাশে এবং এই পাশে 2টি ক্লাস্টার স্কিপ করেছি। একটি চেন সেলাই করে উল্টিয়ে 2টি সিঙ্গেল কুশি করে নেব। এখান থেকে 2টি সিঙ্গেল কুশি করে 3টি চেন সেলাই করব। 3টি চেন সেলাই করে এখান থেকে ক্লাস্টার তৈরি করব। এভাবে মোট 4টি ক্লাস্টার তৈরি করে নিব। কাজটি উল্টিয়ে এখান থেকে সিঙ্গেল কুশি করছি।
দুটি সিঙ্গেল কুশি করে 3টি চেইন সেলাই করে চেইনের স্পেসের ভিতর থেকে ক্লাস্টার তৈরি করছি। এইভাবে মোট 3টি ক্লাস্টার করে নেব। একটি চেইন নিয়ে উল্টিয়ে এখানে সিঙ্গেল কুশি করছি। সিঙ্গেল কুশি করে 3টি চেইন সেলাই করে চেইনের স্পেসের ভিতর থেকে ক্লাস্টার তৈরি করছি। এইভাবে মোট 2টি ক্লাস্টার করে নিব এই লাইনে। একটি চেইন করে উল্টিয়ে 2টি সিঙ্গেল কুশি করে নিব। 2টি সিঙ্গেল কুশি করে 3টি চেইন সেলাই করে ক্লাস্টার করছি। এখন একটি ক্লাস্টার করে নিব। তো ক্লাস্টারটি করে নিচ্ছি। কাজটি দেখতে এমন দেখাচ্ছে, একটু দেখে নিচ্ছি। এক্সট্রা সুতা কেটে দিচ্ছি। মাস্ক কানেক্টরের এক সাইডের কাজটি করে নিয়েছি। এখন অপর সাইডের কাজটি করব, তাই স্লিপ নট দিয়ে সুতাটিকে আটকে নিলাম। সুতাটিকে আটকিয়ে এখানে একটু দেখে নিচ্ছি। এখান থেকে 2টি চেইন স্কিপ করব। 2টি চেইন স্কিপ করে তার পরবর্তী চেইনে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিলাম। চেইনের লুপের ভিতরে আটকিয়ে নিয়েছি স্লিপ স্টিচ দিয়ে। তারপর 4টি চেইন সেলাই করে পরবর্তী চেইনের লুপের ভিতর থেকে একটি ডিসি করলাম বা ডাবল ক্রোশেট। তারপর আবার একটি চেইন নিয়ে ডাবল কুশি করে নিচ্ছি। সাতটি পোলস করে নিয়েছি, একটু গণে দেখি। এখানে 2টি চেইন স্কিপ করেছি এবং এখানেও 2টি চেইন স্কিপ করে নিয়েছি। তো পরবর্তী কাজ করছি। ক্লাস্টার করব। এই পাশে যেভাবে কাজটি করেছি ঠিক একইভাবে অপর পাশেও কাজটি করে নিতে হবে। ক্লাস্টার করে নিচ্ছি। ক্লাস্টার এর মাধ্যমে কাজটি শেষ করে নিচ্ছি। তারপর এক্সট্রা সুতা কেটে নিডলের মাধ্যমে সুতাগুলোকে সেলাই করে ভিতরের দিকে সেট করে দিলাম। কাজটি দেখতে এখন এমন দেখাচ্ছে, একটু দেখে নিচ্ছি। এই বুতাম
দুই পাশে লাগিয়ে দিব নিডলের মাধ্যমে সেলাই করে, বা আপনারা ইচ্ছে করলে আরও বড় বোতামও লাগিয়ে নিতে পারেন। তো নিডলের মাধ্যমে সেলাই করে লাগিয়ে নিচ্ছি মাস্কটি আটকানোর জন্য। পিছনের দিক থেকে মাস্কটি আটকানোর জন্য এই বোতাম লাগিয়ে নিচ্ছি। সুতাটি কেটে নিচ্ছি। তো আমি এখানে ছোট বোতাম লাগিয়েছি, আপনারা ইচ্ছা করলে এমন বড় বোতামও লাগিয়ে নিতে পারেন। কাজটি দেখতে এখন এমন দেখাচ্ছে, একটু দেখে নিচ্ছি। এভাবে মাস্কটি সাথে অ্যাডজাস্ট করে ইউজ করতে হবে। একটু দেখে নিচ্ছি, উভয় পাশে এভাবে লাগিয়ে নিয়ে তারপর ইউজ করে নিতে হবে। একটু দেখে নিচ্ছি কিভাবে আমরা এটি অ্যাডজাস্ট করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল।